হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে এই শীতে যে ওয়ালটন ফ্রিজের যে আপনার যেটা একটা অফার আসছে, ঠিক আছে, এটা আপনার নতুন অফার। তো এটা ফ্রিজ, তারপর আপনার এলইডি টিভি এবং কি ওয়াশিং মেশিন। তো এই শীতের আপনার যে অফারটা ওয়ালটনের, তো আপনাদের প্রথমত আপনার কি ফ্রিজের এবং কি আপনার কি ওয়াশিং মেশিন এবং এলইডি টিভির। তো এই শীতে যে অফারটা আছে সেটা হচ্ছে আপনার 13,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, ঠিক আছে। 13,000 টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন। তো ভিউয়ার্স, আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর হ্যাঁ, চলুন বেশি দেরি না করে আমরা শুরু করে দেই, আপনাদের দেখিয়ে দেই যে বর্তমানে আপনার কি অফারটা আছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটি শুরু করা যায়। তো ভিউয়ার্স, আমি কিন্তু এখন বর্তমানে ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম স্বপ্নপুর ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার এই দোকানে। তারপরে এখানে দেখেন যে আপনাদের অফারটা, ঠিক আছে। তো আপনাদের অফারের যে এই শীতের যে অফারের বিস্তারিত সেটা আপনাদের ওয়ালটনের যে আমাদের যে শোরুমের যে ভিতরে, তো এর জন্য আপনাদের সবগুলা ব্যানার আমরা এখানে করছি, ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য। তো ওয়ালটনের আপনার যে কিছুদিন আগে যে একটা অফার ছিল, ঠিক আছে, তো সেটা হচ্ছে আপনার 1 লক্ষ টাকা ক্যাশব্যাক, ঠিক আছে। এটা দেখেন, ওয়ালটনের 1 লক্ষ টাকা ক্যাশব্যাক, ঠিক আছে। রয়েছে আকর্ষণীয় পুরস্কার, মানে আকর্ষণীয় পণ্য, ঠিক আছে, এই যে স্বপ্নপুর ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার। আর তারপরে এখানে দেখেন ওয়ালটনের যে শীতের, ঠিক আছে, হট সেল শীতের যে অফার, এই যে 13,000 মূল্য ছাড়, ঠিক আছে, 13,000 টাকা মূল্য ছাড় আছে এখানে। তো কি ফ্রিজে, তো আপনি এটা দেখেন, ঠিক আছে। তো কি ফ্রিজে আপনার 13,000 টাকা পর্যন্ত মূল্য ছাড় পাবেন, 13,000 থেকে আপনার 5,000 টাকা পর্যন্ত মূল্য ছাড় পাবেন, ঠিক আছে। তারপরে ভিউয়ার্স দেখেন, তো আপনাদের এটা ভালোভাবে বোঝানোর জন্য আপনাদের এটা করে দেখাতে হইতেছে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। ওয়ালটন যে কোনো পণ্য এর ভিডিও আপলোড করা হয় আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত। আর দেখেন, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শোরুম এটা ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা স্বপ্নপুর ইলেকট্রনিক্স, চৌরাস্তা, গাজীপুর, বশির সড়ক রুট, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, দেখেন। আর আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি, ঠিক আছে। তো শীতের যে আপনার হট সেল অফারটা, ঠিক আছে, এটা কিন্তু আপনার একটা আকর্ষণীয় একটা অফার, 13,000 টাকা পর্যন্ত মূল্য ছাড়, ঠিক আছে। তো এখানে আপনার কি ফ্রিজের যে ছাড়টা এটা আপনাদের তো বললামই, তো আপনারা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার 76,990 টাকা, ওটাই যেটা হচ্ছে আপনার 79,990 টাকা, ওইটা আপনি 76,990 টাকা পাচ্ছেন, 13,000 টাকা আপনি ডিসকাউন্টে পাচ্ছেন। আর যেটা হচ্ছে 48,990 টাকা, ওটা আপনি পাচ্ছেন 41,500 টাকায়। আর যেটা হচ্ছে 42,490 টাকা, ওইটা আপনি পাচ্ছেন 36,390 টাকায়, ঠিক আছে। তারপর আরেকটা দেখতেছেন 39,790 টাকা, ওটা পাচ্ছেন আপনার 33,990 টাকায়। আর একটা দেখতে পাচ্ছেন 38,490 টাকা, ওটা পাচ্ছেন আপনি 32,990 টাকায়। আরেকটা দেখতে পাচ্ছেন 35,290 টাকা, ওটা আপনি 29,990 টাকা পাচ্ছেন। আরেকটা দেখছেন 33,490 টাকা, ওটা পাচ্ছেন আপনি 28,500 টাকায়, ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছেন 27,490 টাকায়, ওটা পাচ্ছেন আপনি 22,990 টাকায়। তো ভিউয়ার্স, আপনাদের সব ডিটেলস এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে যে শীতের যে হট সেল অফারটা, ঠিক আছে। তো এটা যে আমাদের কাছ থেকে যদি আপনারা নেন, আপনারা 16% থেকে 25% পর্যন্ত আমাদের কাছ থেকে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। আর ফ্রিজ বলেন, ওয়াশিং মেশিন, তারপরে আপনার মাইক্রোওভেন, এলইডি টিভি, হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন এসি, ঠিক আছে, সব কিছু পণ্য আমাদের কাছে আছে। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্বপ্নপুর ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার, গাজীপুর চৌরাস্তা, বশির সড়ক, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনাদের যে
ভিডিওটা দেখালাম, ঠিক আছে, যে শীতের যে অফার, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা যে ভিডিওটা আপনাদের দেখানো হলো, এখানে কিন্তু আপনারা 25% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। আমাদের কাছ থেকে নিলে 16 থেকে 25% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। তো পিওর্স, আমার ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন আরও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।